নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। তোমরা দেখছো শ্রাবন্তীর রান্নাঘর। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শিম দিয়ে ছোট মাছের একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে। এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব মাছগুলো ভেজে নেওয়ার জন্যে। আর এখানে আমি নিয়েছি শিমগুলো গোটা গোটাই রেখেছি, আর আলুগুলো লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। এখানে কড়াই সর্ষের তেল গরম করে নিয়ে আমি মাছগুলো ভেজে নেব। সত্যি কথা বলতে এই মাছ আমার একেবারেই পছন্দের নয়, আর এইভাবে আমি এই মাছ আগে কখনো ট্রাই করিনি। তো ভিডিওটি আমি যখন বানাচ্ছিলাম তখন ভাবলাম যে যদি আমার ভালো লাগে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কিন্তু ভালোই লেগেছে, তাই আমি তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম আলুগুলো। তারপরে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সরু সরু ফালি করে কেটে রাখা টমেটো আর আলু একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার আমি এখানে অ্যাড করে দেব শিমগুলো। এবার সবগুলো একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি উপর থেকে চেরা কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দেখে নেব যে সবগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করে দিয়ে ভাজা মাছগুলোও অ্যাড করে দিলাম। আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার ঢাকনা খুলে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু রেসিপিটি একেবারে কমপ্লিট। এবার আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। এটা আমি এবার পরিবেশন করে নিয়েছি। এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি। টাটা।